হ্যালো গাইস, এতদিন পর বছরের শেষে আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এতদিন ব্লগ করা হয়নি কারণ আমার শরীরটাও খারাপ ছিল। সো চলো একটা ব্লগ নিয়ে চলে আসলাম বছরের শেষে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো। আমাদের উপলক্ষ হচ্ছে একটা ব্লগ করার। আজকে আমাদের মিতালি গোষ্ঠী ক্লাবের একটা খাওয়া দাওয়া আছে, তাই কালী পুজো হয়েছিল, কালী পুজোর খাওয়া দাওয়াটা হয়নি, তাই আজকে খাওয়া দাওয়া আছে, তাই তোমাদের সাথে সবার সঙ্গে শেয়ার করব। সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি, চলো ভিডিওটা দেখা যাক। সবাই একটু হাই করে দাও, হাই করে দাও। সামনে গিয়ে কত ইজ্জত দেখো সবাই। ইজ্জত তো কাটছে। কি কাটছো বলো একটু। এটা ভেজানো হচ্ছে, কখন কাটা হবে? এখনই কাটা হবে। তুমি কি করছো? ওরা ছাড়াচ্ছে, তুমি কাটছো। হ্যাঁ, মার সঙ্গে তোমার কথা, আমার সঙ্গে হয়নি। এটা কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা মোমোর সরঞ্জাম হচ্ছে। এই যে আমাদের রাধুনি, একটু হাই করে দাও। চারটে মাল দেখে লোটে মাছ দিয়ে কি হবে? লোটে মাছের কি হবে? কি হবে লোটে মাছের? লোটে মাছের এটা ওই গ্রেভিল, আর একটা আছে লোটে মাছের মানে ইয়ে মাখা মাখা দুপুরের জন্য। আচ্ছা, এই যে এটা আমার বাবা, এই যে এটা একটা কাকু। দাদা দাদা আমার দাদা সব রান্না হচ্ছে। এদিকে সব হোক, আমরা একটু আসছি আবার পরে, দুপুরে আবার দেখাবো তোমাদের। मुझे तड़पाएगी तू मेरे सपनों की रानी कब आएगी तू आए हुक्म रानी कब
চলছে, সাজানো লাইটিং লাগানো হচ্ছে। সবাই বিকাল সন্ধ্যাবেলা আবার দেখা হবে আমাদের। আমার ব্যানারটা দেখো। এখানে তো সাজানো হয়নি, সাজানো বিকাল হবে। হ্যাঁ, এই যে আমাদের নিচতলাটা এইভাবে, এটাই তেলুগুষ্টি বিয়ে বাড়ির নিচতলাটা। আমি যাচ্ছি। উপরেও আছে খাওয়া দাওয়ার জায়গাটা, যাচ্ছি আমরা, চলো। আমরা জায়গাটা তোমাদের আগে দেখালাম, এটা খাওয়ার জায়গা। তোমরা যদি বুক করতে চাও আমাকে ইনবক্স করো, আমি ঠিকানাটা জানিয়ে দেবো। এই আমাদের বারান্দা। হ্যালো গাইজ, আমরা রেডি হয়ে গেছি, দেখো। এই চলো এবার যাওয়া যাক আমাদের অনুষ্ঠানে। সন্ধ্যাবেলায় বলছিলাম কি সুন্দর দেখো সাজিয়েছে, বেলুন টেলুন দিয়ে একদম। ওয়েলকাম টু 2024। হ্যাঁ মনে
বিকেলের স্টার্টারে ছিল আইসক্রিম, কফি, পকোড়া। দেখ পকোড়াও নেই, মোমো সব শেষ। আবার আসলে তোমাদের দেখাচ্ছি। এই যে মোমো চলে এসছে, এই যে ফুচকা, মেন কোর্সে অনেক কিছু ছিল, দেখে নাও তোমরা। চিকেন কষা, ডাল, আলু চিপস, ভাত, নান, আলুর দম, স্যালাড, তারপরে ইঁচড়। ইঁচড় আমি খাইনি, অনেক কিছু। চাটনি, পাঁপড়, কমলাভোগ আর সন্দেশ। এই তো ধরা পড়েছে, ধরা পড়েছে। কে কি খাচ্ছি? नोस्पिन के लिशकारे यारिंग ते चमकारे मेरे नोस्पिन के लिशकारे यारिंग ते चमकारे तेरे उत्ते पै गए के बुलबुल मेरा ले गए प्लान है मेरा माही तेरा प्लान है मेरा माही तेरा पीछा नहीं हो छड़ना मैं नागिन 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 डांस नचना मैं नागिन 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 डांस नचना मिलके लगा तो